খান হার মানার কিন্তু অপশন আছে। পেটে কুলাইতেছে, মনে কুলাইতেছে, মাথায় কুলাই না। কেক চাইলে কিন্তু আরো মশটাই বেশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চ্যালেঞ্জ করব কেক খাওয়ার চ্যালেঞ্জ। অনেক দিন ধরে কেক চ্যালেঞ্জ করি না আমরা, প্রায় অনেক দিন হয়ে গেছে যে কেক চ্যালেঞ্জ করি না। আজকে আমার এখানে 1 পাউন্ড কেক, শাকলের এখানে 1 পাউন্ড কেক, একসাথে খাওয়া শুরু করবো। দেখা যাক কার আগে খাওয়া শেষ হয় আর কে হারে। যে হারবে তার জন্য একটা মজাদার শাস্তি আছে। ঘৃণাজনক শাস্তি, ঘৃণাজনক না। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাইক করবেন, বলতে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বলছে, আমি খালি মনে মনে ভাবতেছি কদিন ধরে যে আমি যাকলাই বলি, শাকিল একবারও তো বলে না যে আমাদের চ্যানেলটিকে। আমি নিয়ত করে রাখছি যে আমি বলবো আমাদের চ্যানেলটিকে, আর শাকিল বলবো সাবস্ক্রাইব করবেন, কিন্তু একদিন হয় বলে না। আর এটা কিন্তু আজকে আমি ওরা বলিও না, আপনার অনেক বলছি কিনা, কিন্তু আমি বলি নাই। আমি তাই এই জায়গাটা একটু ব্রেক করি, দেখি ভাই শুধু বলে কিনা যে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে আজকে শুরু করা কারো বার্থডে না, আমরা কেক অনেকদিন ধরে কেকটা চ্যালেঞ্জ করতেছি। মূল কারণ রয়েছে আমরা যে কাঁচামরিচ দিয়ে বার্গার খাইছিলাম না, একজন কমেন্ট করছে ভাই অনেক তো ঝাল খাইলেন, এখন মিষ্টি জাতীয় কিছু খান। তাই ভাবলাম কেন না কেক চ্যালেঞ্জ করি, কারণ কিছুদিন আগে মিষ্টি চ্যালেঞ্জ করছিলাম। এটা কেক তো মিষ্টি, কেকও মিষ্টি। তো কাঁটা চামচ দেখাবো একসাথেই, দেখা যাক। 3, 2, 1 অ্যাকশন। অ্যাকশন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওফ, কেকটা গিয়ে নরম হয়। মামা আছে। খান। ক্রিমটা খেলে একটু মাথাটা ঘোরায়, বুঝছেন? সমস্যা নেই। আর ভিডিওটা করতেছে বিকাল 5টা বাজে। বার্থডেতে আমরা কাইটা খাই না, যেমন সবাই মিলে একটা খাই, ওই খাওয়াটা ঠিক আছে, কিন্তু একটা পুরোটা খাওয়া ঠিক না। তোমার ভালো কিনা কথা বলি, হার মানার কিন্তু অপশন আছে। আমরা খাই শেষ দেন আগে। না অজুহাত কিছু না, এটা কথা বাস্তব, কথা বাস্তব। কেক কিন্তু বেশি খাওয়া যায় না, ঠিক আছে, এটা মানতে হবো। আর যত বড় খাদোক্ষণ, এই ক্রিমটা কিন্তু বেশি খাওয়া যায় না। ফুলটা দেখলে আমার ভয় লাগতেছে, কারণ এর আগে আমরা কেক চ্যালেঞ্জ করছি, ফুল খেয়ে আমার অবস্থা বেশি খারাপ হয়েছে, মাথা গরম যায়। ফুল একটা খান থাকে সাদা। ক্রিমটা তো পড়ার তেল আর কি, সমস্যা নেই। কিন্তু খাইতে আসো না।
পেটে কুলাইতেছে, মনে কুলাইতেছে, মাথায় কুলান, মাথা ঘুরান। আমার তো শেষই। কিন্তু আমাদের মশকাই বেশি দেখা তুমি হামাও আমাকে। কারণ কেউ খাইতে পারি না, দুজনের একজন। এর আগে আমরা সায়েন্স করে সম্পূর্ণ করতে পারিনি। হারমান তো অপশন আছে নাকি? হারমানের অপশন আছে। কেকের উপর সাদা ফুলটা খাইছি, তাতে আমার হাজার করতেছে এখন। ফুলটা খুব মারাত্মক জিনিস, তার দেখেও খান না আপনি। নিচে পড়ছে না? হ্যাঁ। একটা কেক ছিল উপরে ফুল ছাড়া, বুঝছো? কিন্তু ওরা কেকই আছে একটা, পুরো দোকান খুঁজলাম আরেকটা নাই। আমি তো ফুল কিনতে যাইতে পারি না ভয়ে, কিন্তু সব খাই ফেলাইছি। তাহলে আমাদের দর্শকদের আছে ভিডিও দেখতেছে, সবার আমন্ত্রণ, কেক খাওয়ার দাওয়াত দাওয়াত থাকলো। আসেন আসেন, আসে খাওয়াই যান। এটা কেটে একটা সরি নিয়ে আসেন। খাওয়ায় না, খাইয়া যান। আর আমি বলতে পারবা চিনি না, জানি না। সাবার আসেন, সাবার এসে কেক খেয়ে যান। সাবার আসলে আমাদেরকে পাইবেন। কি কি আমার এই যে দেখো আমি কত রাখছি, আমি তোমার কাহিনী দেখতেছি, তুমি তো চামচ দা নিতেই আসো না কেক। মানে মাথা ঘুরাইতেছে, বুঝছেন? আলে কেক আপনারা শুনেন, আমি কই যেই হোক না কে, আপনি এখন কেক নেবেন, বাসার জন্য নেবেন, আপনাকে ঠিক আছে। বার্থডেতে না, কোনো বার্থডে পার্টিতে অনুষ্ঠানে গেলে একটু কেক খাইতে না, কি যে মজা লাগে খাইতে। মনে হয় যে পুরোটা খেয়ালাম, সেই মনে হচ্ছে কি রে, আমরা তো অল্প দিল চ্যালেঞ্জ করতে বইলেই, যখন একটা আপনি এক পাউন্ড একটা কেক নিয়ে বসবেন, তখন দেখবেন আপনার খাওয়া পারতেছেন না। কতটুকু খাইতে পারেন, 2 চামচ ভালো লাগবে। সত্যি কথা যেটা, বাসায় ট্রাই করে দেখেন। যেমন মিষ্টি আমরা যে খাই না, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো, পুরো কেক একটা মানুষের পক্ষে খাওয়া মানে সম্ভব, আর সবার জন্য না, সবার জন্য না। যেমন মিষ্টি আপনারা, এই মিষ্টির জন্য কি আমি একটা কথা বলি, যে ক্রিমটা এটা কিন্তু পুরোপুরি অয়েল দিয়ে বানানো, যতটুকু আমি জানি। ঠিক আছে, ক্রিমটা খাওয়াটা অনেক মানে সমস্যার ব্যাপার আর। আচ্ছা, আপনারা কষ্ট করা লাগানো ভাই, আমার পক্ষে সম্ভব না। আমার ভাই কারণ দেখেন তো, আসলে হার মানাটা ঠিক না একটা চ্যালেঞ্জের মধ্যে, কিন্তু না পারা যেসব খাবার অসম্ভবজনক আর কি। কিন্তু শাস্তিটা হয়ে মারাত্মক শাস্তি, আমি তাহলে বুঝে না এত সহজে হারটা মানি কি রে। আমার নাম মস্ত ফালাই দিকে, মস্ত ফালাই দিছি আমি না। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর আগে কইছি, এর আগে কিন্তু আমরা কেক সম্পূর্ণ করা পারি নাই। আমরা এই কেকটা যেমনি হোক, কিন্তু আমরা কিছুদিন খাওয়ার পরে বুঝছি। আমি কিন্তু প্রায় 70% মতো খাইছি। 70% মতো খাইছেন। এই ফুল দুটা খাইলে আপনার জানা আর কিছু খাওয়া লাগবো না। তুই তো হারতো যে আমি খাবই না কষ্ট করে, পালি শুনে দেখা করি। তো এখন হচ্ছে শাস্তির পালা। আমি এত আউলে গেছি, শাস্তি দিছিলাম আজকে আমরা ডিম, কাঁচা ডিম। কাঁচা ডিমের মধ্যেও কিন্তু একটা রাখছি আমরা, কাঁচা ডিমের কুসুমটা শুধু খাইতে হবে। কুসুমটা আমরা ডিম ভাঙে নিছি। আমি যখন ডিমটা হাত দিয়ে ধরছি, ফ্রিজ থেকে বাইর করতেছি, তখন ঠাস করে ভেঙে আছে ডিমটা। তাহলে তাই আরেকটা ডিম নষ্ট করে নেই, এটা নষ্ট হয়েছে, এটারই শুধু কুসুমটা শাকিলের খাইতে দেবো। আমি এখন থেকে দেখাই, কুসুম আছে এর ভিতরে। হ্যাঁ কুসুম আস্তে আস্তে শাকিল। আর দুইটা নাই তো? না না না, কুসুম একটা আছে, কুসুমের কিছু হয় নাই। রে বাচ্চা দেয় নাকি? দেখ তোর রেলা দি কুসুমটা হাতে, হাতে কে গেলাসে দিবি না হাতে দিবি? হাতে দেন দি। কুসুম তো হাতে নেই নাই কোনোদিন, পড়ে যাবো না তো। এই যে বাটির তোর হাত দে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা রে ভাই। কি কো? ফ্রিজ আছিল না? ফ্রিজ আছিল। দেখো একটু কেমন সামনে, এই যে এই ভাই কেমন খাবো? মুখে দিয়ে দাও, খালি মুখে দিয়ে পট করে গিলালিবা। পানি নিবা? বিসমিল্লাহ। ডিমের কুসুম খেলে কিছু হয় না, পানি ডিমের পানিটা বেশি আমরা তো অনেকশো। কি হইলো? গেছে গা, একটু ডাউন দাও। বুঝলাম না, গলার পড়ার লগে লগে ভিতরে গেল পেটে। এটা শাস্তি তো হয় নাই তাহলে, ডিমের পানিও খাতে। আরে না, এটা তো একটা মানে কিছু তো নাই। যাই হোক, এটা মনে করেন যে একটা আল্লাহ বাঁচাইছে আর কি, একরকম দিক দিয়ে শাস্তি হয় নাই এটা আজকে। আচ্ছা, ডিম খান আপনি আমি খান। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো চ্যানেলের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুসুমটা আসতে পারে, নিজে যত্ন নেবেন, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
আর নিয়মিত আমাদের ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।